নিঃশব্দ রাতের ওপার। রাতটা ছিল অদ্ভুত রকমের নীরব। ঘড়ির কাঁটা টিক টিক করছিল, কিন্তু সেটাও যেন খুব দূরে। জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো মেঝেতে লম্বা ছায়া ফেলছে। শহর ঘুমিয়ে পড়েছে অনেক আগে, শুধু তুমি জেগে আছো। হেডফোন হালকা একটা বাতাসের শব্দ, মনে হয় কেউ দূরে হেঁটে যাচ্ছে, কিন্তু আসলে কেউ নেই। তুমি চোখ বন্ধ করতে নিজেকে দেখতে পেলে এক নিরিবিলি রাস্তায়, দুপাশে পুরনো গাছ, পাতাগুলো বাতাসে নড়ছে। কোনো তাড়াহুড়া নেই, এই রাস্তা কোথাও যায় তুমি জানো না, তবু পা নিজে থেকে এগিয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা আলো দেখতে পাও, ছোট্ট একটা বাড়ি। জানালার ভেতরে উষ্ণ হলুদ আলো জ্বলছে। অনেকদিন পর এমন একটা আলো দেখলে যেখানে ঢুকলে কেউ প্রশ্ন করবে না, কোথায় ছিলে এতদিন। দরজায় কড়া নাড়ো না, দরজা নিজে থেকেই খুলে যায়। ভেতরে ঢুকতেই নরম একটা গন্ধ, পুরনো বই আর চায়ের মিশ্রণ। একটা চেয়ারে বসে পড়ো, ক্লান্ত শরীরটা হালকা হয়ে আসে। মনে হয় এই চেয়ারটা তোমার অপেক্ষাতেই ছিল। একটা কণ্ঠ শোনা যায়, খুব ধীরে, খুব শান্ত করে, সব কষ্ট এখানে রেখে যেতে পারো, বাইরে নিয়ে যাওয়ার দরকার নেই। তুমি কথা বলো না, শুধু নিঃশ্বাস ফেলো, একবার আর একবার। মনে হয় বুকের ভেতরে জমে থাকা ভারী কথাগুলো গলে যাচ্ছে, যেগুলো কাউকে বলা হয়নি, যেগুলো নিজের কাছেও স্বীকার করা কঠিন ছিল। সব ধীরে ধীরে হালকা হয়ে যায়, চোখের পাতা ভারী হয়ে আসে। এই ঘরে ঘুমিয়ে পড়লেও কেউ ডেকে তুলবে না। হেডফোনে শুধু নিঃশ্বাসের শব্দ, আর দূরে কোথাও রাতের নরম নীরবতা। তুমি জানো এই রাতটা নিরাপদ, এই ঘুমটা প্রয়োজনীয়। চোখ বন্ধ রাখো, গল্প এখানেই থামে না, এটা তোমার ঘুমের ভেতরেই চলতে থাকে। শুভরাত্রি।